জমকালো আয়োজনে জায়ান্ট সিরিজের এআইওটি বেড স্মার্ট নতুন মডেলের ফ্রিজ বাজারে এনেছে ওয়ালটন। বুধবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটনের কর্পোরেট অফিসে বিশ্বের সবচেয়ে আধুনিক ফ্রিজ জায়ান্ট সিরিজের 3টি মডেলের ফ্রিজের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে বিশ্বের সর্বাধুনিক মডেলের ফ্রিজ বাজারজাতকরণ কর্মসূচি উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও গোলাম মোর্শেদ। এ সময়ে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শোয়েব হোসেন নোবেল সহ অন্যান্যরা। জমকালো আয়োজনে জায়ান্ট সিরিজের এআইওটি বেড স্মার্ট নতুন মডেলের ফ্রিজ বাজারে এনেছে ওয়ালটন। বুধবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটনের কর্পোরেট অফিসে বিশ্বের সবচেয়ে আধুনিক ফ্রিজ জায়ান্ট সিরিজের 3টি মডেলের ফ্রিজের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে বিশ্বের সর্বাধুনিক মডেলের ফ্রিজ বাজারজাতকরণ কর্মসূচি উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও গোলাম মোর্শেদ। এ সময়ে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শোয়েব হোসেন নোবেল সহ অন্যান্যরা। জমকালো আয়োজনে জায়ান্ট সিরিজের এআইওটি বেড স্মার্ট নতুন মডেলের ফ্রিজ বাজারে এনেছে ওয়ালটন। বুধবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটনের কর্পোরেট অফিসে বিশ্বের সবচেয়ে আধুনিক ফ্রিজ জায়ান্ট সিরিজের 3টি মডেলের ফ্রিজের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে বিশ্বের সর্বাধুনিক মডেলের ফ্রিজ বাজারজাতকরণ কর্মসূচি উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও গোলাম মোর্শেদ। এ সময়ে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শোয়েব হোসেন নোবেল সহ অন্যান্যরা। জমকালো আয়োজনে জায়ান্ট সিরিজের এআইওটি বেড স্মার্ট নতুন মডেলের ফ্রিজ বাজারে এনেছে ওয়ালটন। বুধবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটনের কর্পোরেট অফিসে বিশ্বের সবচেয়ে আধুনিক ফ্রিজ জায়ান্ট সিরিজের 3টি মডেলের ফ্রিজের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে বিশ্বের সর্বাধুনিক মডেলের ফ্রিজ বাজারজাতকরণ কর্মসূচি উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও গোলাম মোর্শেদ। এ সময়ে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শোয়েব হোসেন নোবেল সহ অন্যান্যরা। জমকালো আয়োজনে জায়ান্ট সিরিজের এআইওটি বেড স্মার্ট নতুন মডেলের ফ্রিজ বাজারে এনেছে ওয়ালটন। বুধবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটনের কর্পোরেট অফিসে বিশ্বের সবচেয়ে আধুনিক ফ্রিজ জায়ান্ট সিরিজের 3টি মডেলের ফ্রিজের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে বিশ্বের সর্বাধুনিক মডেলের ফ্রিজ বাজারজাতকরণ কর্মসূচি উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও গোলাম মোর্শেদ। এ সময়ে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শোয়েব হোসেন নোবেল সহ অন্যান্যরা।